পালমোনারি আর্টেরিয়াল ফিস্টুলা, নাম্বার 5 হচ্ছে ভেনাস হার্ট, মেমোরি সাফল। এই সবগুলো হচ্ছে কন্টিনিউয়াস মারমার। কন্টিনিউয়াস মারমারের কারণগুলো কিন্তু মনে রাখতে হবে। এটা পরীক্ষা অনেক সময় শুধু পিডিএ বললে হবে না, 3টা মিনিমাম মনে রাখতে হবে। একটা হচ্ছে পিডিএ, নাম্বার 2 হচ্ছে রাপচার সাইনাস অফ ভালসালভার, নাম্বার 3 হচ্ছে অ্যাওর্টা পালমোনারি উইন্ডো। এই 3টা মনে রাখতে হবে। পরে বাকিগুলা একটু না পারলেও হবে, মোটামুটি একটু আইডিয়া রাখতে হবে। আচ্ছা, এখন একটা পেশেন্টের তুমি যখন মারমার পাইলা, মারমার পাওয়ার পর আমরা কি কি দেখি প্র্যাকটিক্যালি এখন যাই। একটা পেশেন্টের মারমারে আমরা কি কি দেখবো, কি কি ডেসক্রিপশন দিব। এখন বলো যে কি নিউরোলজি থেকে বলো, নিউরোলজি কে আছে? নিউরোলজি একজন আসো। স্যার আমি আছি। বলো। স্যার আমি আছি স্যার। হ্যাঁ বলো। নিউরোলজি রুকসানা ইয়াসমিন। জি স্যার। একটা পেশেন্টের মারমারে আমরা জি স্যার। কি কি দেখি? মারমার যখন আমরা ডেসক্রিপশন দিতে হবে না পরীক্ষা, তখন কি জি কি স্যার। বলতে হবে, স্যার কি আমরা কি প্রথমে পয়েন্ট হচ্ছে বলতে হবে? সাইট দেখব। ঠিক আছে, সাইট লোকেশন। কোন সাইটে মারমারটা হচ্ছে, তারপর এটা কি লোকেশন সিস্টোলিক। লোকেশন। জি স্যার, লোকেশন সিস্টোলিক নাম্বার নাকি 1 ডায়াস্টোলিক নাকি স্যার এটাকে কি বলে? ট্রান্সিস্টোলিক। এটা কি বলে? এটা হচ্ছে টাইমিং, টাইমিং। মানে জি স্যার। টাইমিং। তারপরে তারপর স্যার রেডিয়েশন দেখব, রেডিয়েশন দেখবো। ঠিক আছে। রেডিয়েশন আছে কিনা। তারপর হ্যাঁ স্যার ঠিক আমরা আছে। দেখবো যে এটা যে ইন্সপিরেশনে ভালো শোনা যায় নাকি এক্সপ্রেশনে ভালো শোনা যায়, তারপর অথবা স্যার এটা কোন পজিশনে এটা বেশি ভালো শোনা যায়। আর এটা গ্রেডিংটা দেখবো, যেটা কি গ্রেড 1 2 3 4 6 এর কোন গ্রেডে আছে। তারপর আর হচ্ছে পিচটা দেখবো আমরা, যে মানে ফ্লো দিয়ে পিচটা ডিটারমাইন করার চেষ্টা করবো, যেটা হাই পিচ নাকি লো পিচ। এটা তো ওইভাবে ইয়ে তো হয় না, এটা তো একটা নাম আছে। তাইলে একটা পেশেন্টের মারমারে প্রথমে কয়েকটা পয়েন্ট মনে রাখতে হবে। জি স্যার। একটা যদি বা অস্কালটেশন আমরা দেখি না, কিন্তু একটা পেশেন্টের মারমারে থ্রিল, আমরা পালপেশনে থ্রিল আছে কিনা দেখতে হবে, নাম্বার 1। নাম্বার 2 তার লোকেশন দেখতে হবে। তারপরে থ্রিল দেখতে হবে। নাম্বার 3 হচ্ছে টাইমিং দেখতে হবে। নাম্বার 4 হচ্ছে ক্যারেক্টার দেখতে হবে। এই ক্যারেক্টারটাই হচ্ছে লো পিচ, হাই পিচ, তারপরে যেগুলো রামলিং, রাফ, এগুলো হচ্ছে ক্যারেক্টার। নাম্বার 5 হচ্ছে তার ইন্টেন্সিটি দেখতে হবে। ইন্টেন্সিটি দ্যাট মিনস গ্রেডিয়েন্ট। ইন্টেন্সিটি হচ্ছে গ্রেডিয়েন্ট, গ্রেড 1 2 3 4 5 6, এগুলো গ্রেডিয়েন্ট দেখতে হবে। নাম্বার 4 তার রেডিয়েশন আছে কিনা দেখতে হবে। নাম্বার 5, নাম্বার 6 হচ্ছে ডাইনামিক অস্কালটেশন, দ্যাট ইজ একটা মারমার আমরা ডিউরিং ইন্সপিরেশন, এক্সপিরেশন অথবা বালসাবলা ম্যানুভার কিসে ভালো শোনা যায়। কমনলি ইন্সপিরেশনে কোন কোন ভালগুলো ভালো শোনা যায়? রাইট সাইডে। স্যার ইন্সপিরেশনে হচ্ছে রাইট সাইডেড মারমারগুলো ভালো শোনা যাবে। ভালো শোনা যায়। আর এক্সপ্রেশন লেফট সাইডে গুলো, আপনার লেফট সাইডে। জি স্যার। এক্সপ্রেশন পরে লেফট সাইডে গুলো, এগুলো মনে রাখতে হবে। তাহলে প্রথমে হচ্ছে আমরা একটা পেশেন্টের মারমার লোকেশন দেখতে হবে, মানে সাইট লোকেশন। আচ্ছা, লোকেশনের ভিতরে যেমন আমরা, তাহলে নেক্সট হচ্ছে মাইটাল এরিয়াতে আমরা কি কি মারমার পাবো। নেক্সট হ্যাপাটোলজি কি আছে? হ্যাপাটোলজি লোকেশনে ইম্পর্টেন্ট কি? হ্যাপাটোলজি কেউ নাই? স্যার বলো মাহমুদুল হাসান। জি স্যার, মাইটালিটিতে স্যার এমএস এর মারমার পাওয়া যাবে। তারপর এমআর লোকেশনে ইম্পর্টেন্ট নাকি বলো, লোকেশনে হোয়াট আর দি ইম্পর্টেন্ট লোকেশন? হ্যাঁ ইম্পর্টেন্ট স্যার। কি রকম? যেমন স্যার লোকেশন দেখে আমরা যেমন স্যার মাইটাল এরিয়াতে এমএস এমআর এর মারমার দেখতে পারবো স্যার। লেফট স্টার্নাল এরিয়াতে স্যার ভিএসডি বা টিএস এর মারমার দেখতে পারবো স্যার। রাইট কন্টিনিউয়াস মারমারের ভিতরে রাইট প্যারাস্টার্নালে স্যার আমরা পালমোনারি অ্যাওর্টিক মারমার দেখতে পারবো স্যার। আর লেফট প্যারাস্টার্নালে স্যার মানে আপার রাইট সেকেন্ডে স্যার এখানে স্যার পালমোনারি স্টেনোসিস বা এগুলোর মারমার দেখতে পারবো স্যার। মানে এইটা দিয়ে আমরা একটা ইয়া করতে পারবো। আর তোমরা ওই প্যারাসিস্টিল মারমারের ভিতরে একটা মনে রাখতে হবে, বিএসডি। এটা কিন্তু বললে হবে না, বিএসডি তে প্যারাসিস্টিল মার পাওয়া যায়। হ্যাঁ, এই পয়েন্টটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে একটা লোকেশন দিয়ে আমরা বুঝতে পারবো যে একটা মারমার তার কোন এরিয়া থেকে, মানে কোন ভাগ থেকে আসছে। ঠিক আছে। নাম্বার 2 হচ্ছে থ্রিল। থ্রিলে ইম্পর্টেন্ট কি? হোয়াট আর দ্য ইম্পর্টেন্স অফ থ্রিল? থ্রিলটা যদি আমরা পালপেশনে দেখি, থ্রিল কেন দেখি, থ্রিলে ইম্পর্টেন্স কি?
palpable murmur is called thrill, sir. এটা থ্রিলের ইম্পর্টেন্সটা কি? সব মারমারে তো থ্রিল পাওয়া যায় না, পাওয়া যায় No, sir. যখন Indicates, sir, severity, increase severity, sir. থ্রিল যখন পাই তখন বুঝতে হবে তার থ্রিল দ্যাট ইজ গ্রেডিংটা অ্যাট লিস্ট 4, তার গ্রেডিং ইন্টেন্সিটি বেশি, তার সিভিয়ারিটি বেশি, ওইটা হইলে থ্রিল পাওয়া যায়। ঠিক আছে, থ্রিল কয় ধরনের আছে? থ্রিল কয় ধরনের? Systolic or diastolic? সিস্টোলিক ডায়াস্টোলিক তো সোজা, সিস্টোলিক ডায়াস্টোলিক এবং সিস্টোলিক থ্রিল, সিস্টোলিক মারমার, ডায়াস্টোলিক মারমার, এটা ইয়া করতে হবে। তাহলে একটা লোকেশন দিয়ে আমরা একটা মারমার ইয়া করতে পারবো। আচ্ছা এখন তুমি বলো দেখি অ্যাওর্টিক রিগার্জিটেশনে কি কি মারমার পাওয়া যায়? অ্যাওর্টিক রিগার্জিটেশনে কি কি মারমার পেতে পারি আমরা? এয়ারে early diastolic murmurs. হাসান রোহর না? Diastolic পাওয়া যায়, mid diastolic পাওয়া যায়, স্যার। Mid হাসান diastolic রোহর পাওয়া না? যায়, স্যার। আচ্ছা কে বলছে? হাসান রুহুল বলো দেখি তাহলে অ্যাওর্টিক রিগার্জিটেশনে কি কি মারমার পাওয়া যায়? অ্যাওর্টিক রিগার্জিটেশনে কি কি মারমার পাওয়া যায়? একটা বলছো আর্লি ডায়াস্টোলিক মারমার পাওয়া যায়। নাম্বার 2 অনেক সময় স্যার mid diastolic murmur, স্যার। সিস্টোলিক মারমার পাওয়া যেতে আর পারে। নাম্বার 3 ejection systolic murmur। তারপরে আর্লি ডায়াস্টোলিক মারমার, Mid diastolic। মিড ডায়াস্টোলিক মারমার পাওয়া যেতে পারে। এই তিনটা মারমার, কিন্তু সবচেয়ে যে ইম্পর্টেন্ট এটা হচ্ছে অ্যাওর্টিক রিগার্জিটেশন আমরা আর্লি ডায়াস্টোলিক মারমারটা কোন এরিয়াতে পাবো? মাহমুদুল হাসান বলো দেখি কোন এরিয়াতে পাওয়া যায় আর্লি ডায়াস্টোলিক মারমার? অ্যাওর্টিক রিগার্জিটেশনে এয়ারে আর্লি ডায়াস্টোলিক মারমারটা আমরা কোথায় খুঁজবো? অ্যাওর্টিক এরিয়াতে খুঁজবো নাকি পার্মানেন্ট এরিয়াতে, কোথায় খুঁজবো? স্যার aortic আর পালমোনারি না স্যার, আরো নিচে স্যার, টার্নাল এরিয়া বা মাইটাল এরিয়ার দিকে স্যার। মাইটাল এইভাবে তো পড়লে হবে না, এটা তো স্পেসিফিক লেফট প্যারাস্টার্নাল এরিয়া স্যার। লেফট এক্সটার্নাল এরিয়া ঠিক আছে, স্পেস বলতে হবে। Pulmonary left second intercostal space. সেকেন্ড না, এটা থার্ড এন্ড ফোর্থ, থার্ড ইন্টারকস্টাল স্পেস ইন দ্য লেফট সাইড, এটা পাওয়া যায় অ্যাওর্টিক রিগার্জিটেশন মারমার। ঠিক আছে, এটা বললাম এই জন্য যে লোকেশনটা এটা কিন্তু সিগনিফিকেন্ট। এয়ারে মারমার নট ইন অ্যাওর্টিক এরিয়া, এটা পাওয়া যায় লেফট থার্ড ইন্টারকস্টাল স্পেস। এটা কখন ভালো শোনা যায়? এই তো আগে বলছি লেফট সাইডের মারমার যেহেতু এটা শোনা যাবে ব্রেথ হোল আর এক্সপিরেশন, এটা আর পেশেন্টের কোন পজিশনে ভালো শোনা যাবে? এটা সিটিং, বেন্ডিং ফরওয়ার্ড, Sitting position, বেন্ডিং sir. ফরওয়ার্ড বেন্ডিং। ঠিক আছে, এটা গেল মারমারের লোকেশন। থ্রিল টাইমিং, টাইমিংটা আমরা ডিসকাশন করে আসছি। টাইমিং দ্যাট মিনস আইদার ইট ইজ সিস্টোলিক মারমার or pan-systolic murmur or continuous murmur, systolic murmur, diastolic or continuous, প্রথম তিনটা টাইমিং করব। সিস্টোলিক এর ভিতরে আমরা ওইভাবে টাইমিং করব আইদার pan-systolic or ejection systolic, আর কন্টিনিউয়াস মারমার যেটা, সেটা তো কন্টিনিউয়াস মারমার বলতে কি বলবো দেখি একজন বলো তো, হোয়াট ডু মিন বাই কন্টিনিউয়াস মারমার? আর সিস্টোলিক মারমারটা কি আর ডায়াস্টোলিক মারমারটা কি একটু বলতে হবে, টাইমিং কি ব্যাপারটা এখানে সিগনিফিকেন্ট। সিস্টোলের ডিউরেশন বরাবর যে মারমার সেটা এটা কখন ফার্স্ট পারসন আগে নাকি পরে? ফার্স্ট পারসন সেকেন্ড এটা স্যার আমরা পারসন ক্যারোটিডে থাম রাখলে আমরা না, এটা বুঝবো, কিন্তু ফার্স্ট পারসনের সাথে সম্পর্ক কি এটা? সিস্টোলিকটা কখন শুরু হবে কখন শেষ হবে? হ্যাঁ, সিস্টোলিকটা মনে ফার্স্ট রাখতে হবে স্টেপ পরে স্যার, কিন্তু সেকেন্ড হাফ সাউন্ডের আগে ফার্স্ট স্টেপ পরে আগে স্যার। আর কন্টিনিউয়াস মারমারটা কি থাকবে থ্রু আউট দা সিস্টোলিক ডায়াস্টোলিক দুটোই থাকবে স্যার। ফার্স্ট এন্ড সেকেন্ড অপশন দিয়ে ইয়ে করতে হবে। তাহলে 3 নম্বর আমরা টাইমিং দেখতে হবে, টাইমিং থেকে একটা মারমার আমরা ডিফারেন্সিয়েট করতে হবে। 4 নম্বর হচ্ছে ক্যারেক্টার। এখন ক্যারেক্টারের ভিতরে হেপাটোলজি কি আছে? হেপাটোলজি একজন ভলান্টিয়ারলি, নাহলে আমি নাম জিজ্ঞেস করবো পরে। ক্যারেক্টার হেপাটোলজি ক্যারেক্টার স্যার কে? মাহমুদুল হাসান জি স্যার, হেপাটোলজি নাকি? হেপাটোলজি স্যার। আচ্ছা তাহলে তুমি মাইট্রাল স্টেনোসিসের মারমারের ক্যারেক্টারটা বলো। হোয়াট আর দ্য ক্যারেক্টার মাইট্রাল স্টেনোসিসের মারমারের ক্যারেক্টার বলো। স্যার একটা হচ্ছে স্যার লো পিচ, স্যার লো পিচ, localized, rough, rumbling, sir, best heard in the mitral area,
in left lateral position with breath holding expiration, sir, with bell of stethoscope. ঠিক আছে, ওই রকম ভাবে প্রত্যেকটা মারমারে একটা ক্যারেক্টার আছে, ঠিক আছে, ওই ক্যারেক্টার গুলো মনে রাখতে হবে। এটা হলো মাইটাল মারমার ক্যারেক্টার। আচ্ছা, রিমাটোলজি কি আছে? রিমাটোলজি স্যার আমি স্যার শিবানী। হ্যাঁ বলো, তুমি বলো যে কি অ্যাওটি রিগার্জিটেশন মারমারে ক্যারেক্টারটা বলো। এয়ারে কি মারমার পাওয়া যায়? এয়ারে কি মারমার পাওয়া যায়? কমনলি কি পাওয়া যায়? একটু আগে যদি স্যার অ্যান্টিপিরিয়ডিটিশন আলি ডায়াস্টলিক মারমার পাওয়া যায় হ্যাঁ, স্যার লেফট আচ্ছা, প্যারাস্টার্নাল এরিয়াতে। এটা ক্যারেক্টার বলো, ক্যারেক্টার বলো, ক্যারেক্টার কিরকম ক্যারেক্টার এটা? কি বলতে হবে না ক্যারেক্টার? নিউরোলজি কি? নিউরোলজি ক্যারেক্টার কি? এয়ারে মারমার ক্যারেক্টার কি বলো, একজন বলো, যে কোনো একজন। তুষার দাস বলো, এয়ারে মারমার ক্যারেক্টার। Sir, soft, high pitch, early diastolic, sir. হ্যাঁ, কি বলে? কি Sir, বলে? soft, high pitch, early diastolic murmur. আরো কিছু ক্যারেক্টার আছে, আরো কিছু ক্যারেক্টার আছে। স্যার আর 9 মিনিট আছে স্যার। আচ্ছা, অসুবিধা নেই, শেষ করে দিবে। আরো কিছু ক্যারেক্টার আছে। স্যার এটা স্যার হাই পিচড হবে স্যার, ব্লোয়িং হবে, বেস্ট হার্ট ইন দি লেফট লোয়ার প্যারাস্টার্নাল এরিয়া ইন লেফট। এখানে ব্লোয়িং, জি স্যার, ওইরকম ক্যারেক্টারটা বলতে হবে, ঠিক আছে, ব্লোয়িং ক্যারেক্টার। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা হার্ট ইন্টারভাল স্পেস, এটা শোনা যাবে কি দিয়ে ভালো? Sir, ডায়াফ্রাম দিয়ে এটা শোনা যাবে। ডায়াফ্রাম স্যার। হ্যাঁ, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্যারেক্টার, আমরা দেখতে হবে প্রত্যেকটা মারমার। তারপরে ইন্টেন্সিটি দ্যাট মিন্স গ্রেডিং। কয়টা গ্রেড আছে? গ্রেড 1 2 3 4 5 6, 6টা গ্রেড আছে। এই গ্রেডে কমনলি গ্রেডিং করতে হবে। এটা কোনটা গ্রেডিংটা একটু, কোনটা ভালো মানে একটু সাইলেন্ট রুমে শোনা যায়, কোনটা একটু নয়েজ রুমে শোনা যায়, তারপর কোনটা একটু ইন্টেন্সিটি একটু বেশি, তারপর কোনটা থ্রিল। যখন পুরো মারমার থ্রিল পাওয়া যাবে বুঝতে হবে তার গ্রেড অ্যাট লিস্ট 4। তারপরে ইজিলি হার্ড উইদাউট স্টেথোস্কোপ, এভাবে গ্রেডিংটা পড়তে হবে। হ্যাঁ, নেক্সট হচ্ছে রেডিয়েশন একটা সিগনিফিকেন্ট আছে। এখন নেক্সট অ্যানাস্থেসিয়া কি আছে? অ্যানাস্থেসিয়া একদম বলো তো, অ্যানাস্থেসিয়া কি আছে? জি স্যার, আমি আছি স্যার। বলো, রেডিয়েশনের সিগনিফিকেন্ট কি? রেডিয়েশনে আমরা, তুমি বলো, মাইট্রাল রিগার্জিটেশন মারমারে রেডিয়েশন কোথায় হয় বল? রেডিয়েশনের সিগনিফিকেন্ট কি? এমআরআই কি মারমার পাওয়া যায়? মাইট্রাল রিগার্জিটেশন কি মারমার পাওয়া যায়? মাইট্রাল রিগার্জিটেশন কি মারমার পাওয়া যায় বলো, তুষার দাস। স্যার, কে ডিসকাশন তো করে আসলাম, তখন ছিল না। মাইট্রাল রিগার্জিটেশন পাওয়া যায় প্যানসিস্টরি মারমার। প্যানসিস্টরি, সরি। রেডিয়েশন কোন দিকে হবে? প্যানসিস্টরি মারমার, এটা রেডিয়েশন বলতে হবে না। মাইট্রাল রিগার্জিটেশন রেডিয়েশন বলতে এক্সিলা। এখন এক্সিলাতে কমনলি রেডিয়েশন হয়। অনেক সময় যদি এক্সিলা এতটুকু মনে রাখলে হয়, রেডিয়েট টু এক্সিলা, কিন্তু মাঝে মাঝে অনেক সময় উপরের দিকে রেডিয়েশন হতে পারে, এটা তোমাদের দরকার নেই। ঠিক যেমন পালমোনারি স্টেনোসিস হলে রেডিয়েশন কোন দিকে হবে? টুয়ার্ডস দ্য নেক। অ্যাওর্টিক স্টেনোসিস রেডিয়েশন হবে টুয়ার্ডস দ্য নেক। এরকম ভাবে রেডিয়েশন একটা সিগনিফিকেন্ট আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডাইনামিক অসকালটেশন। ডাইনামিক অসকালেশন বলতে কি বুঝি আমরা? ডাইনামিক অসকালেশন দ্যাট মিন্স আমরা একটা মারমার যখন ইন্সপিরেশন শুনবো, এক্সপিরেশন শুনবো, অনেক সময় পেশেন্টের পজিশন চেঞ্জ হলে একটু চেঞ্জ হয়, তারপর পেশেন্ট যখন ভালস ফর্ম ম্যানুভার হয় তখন একটু চেঞ্জ হয়। এরকম বিভিন্ন ডাইনামিক পজিশন যেগুলো চেঞ্জ হয় এগুলো বলে ডাইনামিক অসকালটেশন। তো কমনলি মনে রাখতে হবে আমরা যে এটা করি, একটা হচ্ছে পেশেন্টের পজিশন দিয়ে ডাইনামিক অসকালেশন করি, আরেকটা হচ্ছে রেসপিরেশন দিয়ে। দুইটা কমনলি আমরা ব্যাক সাইডে করি। পজিশন দিয়ে যেমন
কিছু কিছু মারমার আছে যেমন লেফট ল্যাটারাল পজিশন শোনা যায়, কিছু কিছু মারমার যেমন ফরওয়ার্ড বেন্ডিং ফরওয়ার্ড, কিছু কিছু মারমার আছে অনেক সময় পেশেন্টের শুয়ে ভালো শোনা যায়, এরকম পজিশন। আর আরেকটা হলো রেসপিরেশনে তো ডিসকাশন হয়েছে যে ইন্সপিরেশনে কমনলি রাইট সাইডের মারমার এবং এক্সপিরেশনে কমনলি লেফট সাইডের মারমার গুলা ভালো শোনা যায়। এইটাকে বলে ডাইনামিক অসকালেশন অথবা পজিশনাল ভেরিয়েশন যেটা। তো এই 6টা জিনিস একটা পেশেন্টের মারমার ডেসক্রিপশন জানতে হবে আমাদের। আচ্ছা এখন ঠিক আছে, দেখি নিউরোলজিতে কে কে আছে বলো, নিউরোলজি পার্সেন্টেজ দাও। স্যার রোকসানা ইয়াসমিন। একজন, হ্যাঁ। তারপর জারিন তাসনিম। সিরাজুল ইসলাম স্যার। সিরাজুল ইসলাম 3 জন। তারপর স্যার মোহাম্মদ গোলাম সারোয়ার। গোলাম সরোয়ার 4 জন। হ্যাঁ, তারপর 5 জন। তো আরেকজন কই? স্যার আনিস ভাই রোগী দেখতেছে। স্যার আনিস ভাই কে আছে স্যার? আনিসুল হাসান। আনিস। আচ্ছা ঠিক আছে, এ 5 জন নিউরোলজি না? এ 5 জন নিউরোলজি? জি স্যার 5 জন। আচ্ছা ঠিক আছে। এখন আনিসুল হাসান তো কোনো প্রশ্ন উত্তর দেয় নাই মনে হয় নাকি? স্যার আমি আমাদের ভয়েস তো স্যার আমি এখন আচ্ছা ঠিক আছে, ডিউটিতে আছে, অসুবিধা নেই। তারপরে এর আগে কে ছিল আনিসুল হাসান আগে? আরেকজন ছিল না? আর কে? সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলাম কে আছে? আছে স্যার। সিরাজুল ইসলাম দিছো। আচ্ছা এর আগে আরেকজন ছিল? গোলাম সারোয়ার ছিল স্যার। গোলাম সরোয়ার। গোলাম সরোয়ার কোনো প্রশ্ন উত্তর দেয় নাই না? দিছে স্যার। হ্যাঁ দিয়েছিল স্যার, একটা কোশ্চেন উত্তর। হ্যাঁ, গোলাম সরোয়ার। গোলাম সরোয়ার বলো, তুমি অটিস্ট এরোসিসে মারমারের ক্যারেক্টার বলো। অটিস্ট এরোসিসে মারমারের ক্যারেক্টার বলো, গোলাম সরোয়ার। আছে গোলাম সরোয়ার? গোলাম সরোয়ার কই আছে না? কে নাই? পার্সেন্টেজ ছিল কে? স্যার আছি স্যার। আচ্ছা বলো, অটিস্ট এরোসিসে মারমারের ক্যারেক্টার গুলো বলো। রিজেকশন সিস্টেম মারমার স্যার। অতটুকু বলে তো হবে না। অ্যাওটিক স্টেনোসিসে মারমার যদি ডেসক্রিপশন বলে তাহলে অ্যাথলেটিক বললে হবে না, ডেসক্রিপশন বললে তোমার পুরো সবগুলা পয়েন্টগুলো আসতে হবে। আচ্ছা রিমাটোলজিতে কে কি আছে? রিমাটোলজি আমি আছি স্যার, শিবানী প্রসাদ পাল স্যার। আচ্ছা নেক্সট স্যার আর যে 2 জন স্যার, আমি স্যার সিফাতের কথা জানি, ডাক্তার সিফাত শফিউল ওমর স্যার কোভিড ডিউটি স্যার। আচ্ছা আরেকজন আসে নাই? ঠিক আছে, রিমাটোলজি 2 জন আছে। হেপাটোলজি, হেপাটোলজি কারা কারা বলো পার্সেন্টেজ? মাহমুদুল হাসান। মাহমুদুল হাসান, হ্যাঁ। তারপর নেক্সট স্যার আর কাউকে দেখতেছি না স্যার। একজন মাহমুদুল হাসান না? এনামুল ছিল স্যার, এনামুল হক ও নাই স্যার, দেখতেছি না স্যার। শুধু মাহমুদুল হাসান আছে না? জি স্যার। মাহমুদুল হাসান, আর কে আছে বলো? এনামুল হক ছিল স্যার, এখন তো একজন শুধু না? আচ্ছা এখন অ্যানেসথেসিয়াতে কারা কারা আছে বলো? অ্যানেসথেসিয়া 14 জন। পার্সেন্টেজ দাও কে কে? একটু বলে দাও, নাম বলে দাও। আহসান হাবিব। তুষার দাস। তুষার দাস। শামিমা নাসরিন। শামিমা নাসরিন। ফারজানা মাহমুদ জেরিন। জেরিন, হ্যাঁ। নেক্সট সোহানা বিনতে সামিউল। হ্যাঁ নেক্সট মোহাম্মদ মহিবুর রহমান অপু স্যার। নেক্সট স্যার ডাক্তার শাহনাজ ইসলাম। হ্যাঁ নেক্সট 7 জন হইল। 7 জন হইছে, 7 জন।
স্যার মোহাম্মদ মফিজুর রহমান অপু স্যার, অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্ট স্যার। হ্যাঁ ধরা হয়েছে, স্যার কবি ডিউটিতে আছে স্যার। ধরা হয়েছে। নন্দিতা। আচ্ছা 8 জন 6 জন অ্যাবসেন্ট। হ্যাঁ স্যার শাহনাজ ইসলাম স্যার। ঠিক আছে দেখ স্যার অনেকে কোভিড ডিউটিতে আছে স্যার। কোভিড ডিউটিতে আছে না? আচ্ছা ঠিক আছে, জি স্যার। তবে পরীক্ষা কিন্তু সবাই করতে হবে, অ্যাটেন্ড করতে হবে। হ্যাঁ স্যার নাজমুল নাইম আছে। নাজমুল নাইম, ওকে। তাহলে ঠিক আছে, টাইম মনে আর নেই বেশি। তাহলে তোমাদের ওই যারা অ্যানেস্থেশিয়া ওরা তো চলে যাবে, কিন্তু যারা নিউরোলজি, রিমাটোলজি, হেপাটোলজি আছে তাদেরকে নেক্সট মান্থে যদি পসিবল তাহলে ব্যাক সাইডে দেখানো হবে। ঠিক আছে আনিসুল হাসান? তাহলে নেক্সটে যদি সুযোগ হয় তাহলে ব্যাক সাইডে দেখানো হবে। এখন থিওরিটিক্যালি করে রাখো, পরে ব্যাক সাইডে দেখানো হবে। হ্যাঁ জি স্যার। তাহলে